আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি কৃষি শিক্ষা ও খামার বাড়ি চ্যানেলের নতুন একটি এপিসোডে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে ফার্মে জাতের মোরগ মুরগির পালন পদ্ধতি নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দর্শক বন্ধুরা, জেনে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। মুরগির জন্য খোলামেলা ঘর হতে হবে। 1.5 মিটার 5 ফুট লম্বা ইন্টু 1.2 মিটার 4 ফুট চওড়া এবং 1 মিটার 3.5 ফুট উঁচু ঘর তৈরি করতে হবে। ঘরের বেড়া বাঁশের তরজা বা কাঠের তক্তা দিয়ে তৈরি করতে হবে। এছাড়া মাটির দেয়ালও তৈরি করা যাবে। বেড়া বা দেয়ালের আলো বাতাস চলাচলের জন্য ছিদ্র থাকতে হবে। ঘরের চাল, খড়, টিন বা বাঁশের তরজার সাথে পলিথিন ব্যবহার করে তৈরি করা যাবে। প্রতি 10 থেকে 15টি মুরগির জন্য এরকম একটি করে ঘর তৈরি করতে হবে। বাড়ির প্রতিদিনের বাড়তি বা বাসি খাদ্য যেমন ফেলে দেওয়া এঁটো ভাত, তরকারি, ছড়িয়ে ছিটে থাকা গম, ধান, পোকামাকড়, শাকসবজি ফেলে দেওয়া অংশ, ঘাস, লতা পাতা, কাকড়, পাথরকুচি ইত্যাদি মুরগি কুড়িয়ে খায়। ছেড়ে পালন পদ্ধতিতে মুরগির পরিচর্যার জন্য সময় বা লোকজনের তেমন দরকার পড়ে না। তারপরেও কিছু বিষয় লক্ষ্য রাখতে হয়। সকালে মুরগির ঘর খুলে কিছু খাবার দিতে হবে। সন্ধ্যায় মুরগি ঘরে ওঠার আগে আবার কিছু খাবার দিতে হবে। ঘরে উঠলে দরজা বন্ধ করে দিতে হবে। মুরগির পায়খানা ঘরের মেঝেতে যেন লেপ্টে না যায়, সেজন্য ঘরের মেঝেতে ধানের তুষ, করাতের গুঁড়া 2.5 সেন্টিমিটার 1 ইঞ্চি পুরো করে বিছাতে হবে। পায়খানা জমতে জমতে শক্ত জমাট বেঁধে গেলে বারবার তা উলটপালট করে দিতে হবে এবং কিছুদিন পর পর পরিষ্কার করতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে কৃষি শিক্ষা ও খামার বাড়ি চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।